ভিন্ন থাকতে চাই, সামান্য পৃথক থাকতে চাই, নিজেকে আড়ালে নিতে চাই এই সব কায়ক্লেশ থেকে। তাই বিপদ বড়, তাই বিপাক বেশি, পদে পদে ক্লেদ ও ক্লান্তি। কেউ কি আমাকে ঈর্ষা করে, চশমার গভীর কাঁচ ভেদ করে ছুড়ে দেয় বাক্যবাণ? যততত্র আমার অবনতি কি তার অগ্রগতি? আমি তো আমার পরিণতি জানি, ভেদাভেদ জানি, লক্ষ্য সীমা জানি, জানি গন্তব্যের পরিধি। যে ব্যবধান সে তৈরি করে, তা আমি আগেই শেষ করে বসে আছি। আমার আগামীকাল তার আজ, মরা পোকামাকড়। কোনো হিংসা সেখানে পাঙতেও তো নয়, বরং প্রশ্রয় যোগ্যও নয়। সে জানে তার ভাষা, আমি জানি আমার ইঙ্গিত। আলাদা থাকতে চাই, এক হিসেবে আলাদাই আছি, কুকুর ও শুয়োরের ভালোবাসা থেকে দূরে থাকতে চাই। তাই তো পথের ভেতর পাথর খুঁজি, গ্লাসে বরফ, নদীর মধ্যে আবর্ত, নারীর ভেতর নারী খুঁজি, সন্তানের ভেতর সন্তান। সন্ধ্যা থেকে ভোর এভাবেই কাটে, ভাগ হয়ে আছি সেই কবে বাল্যকালে অপরিণত উৎসবে, দু একটি মার্বেল ভাঙা, কিঞ্চিত উৎসাহ নিয়ে গোটা দশেক বিকেল কাটানো। কোনো মৌলিক মিলন নয়, কোনো সুষ্ঠ বন্ধুত্ব নয়। আমি জানি সেতুহীন সামান্য জল দূরত্ব অতিক্রম করার ক্ষমতা কারণে, কারণে বিত্তে বিবেকে বিজ্ঞানে সমান সঞ্চয়। তাই ভিন্ন থাকাই শ্রেয়, উভয়ের জন্যই মঙ্গল। প্রতি সকালের সুপ্রভাত, প্রতি রাতের শুভরাত্রি থেকে দূরে থাকতে চাই, একা থাকতে চাই, ভিন্ন থাকতে চাই, সম্পূর্ণ হতে চাই একক উৎসবে, নিজস্ব সংহারে একা থাকতে।